সো হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মোজ ব্লগ। এই দেখো মা আমার এখানে বাসনপত্রগুলি সব ধুচ্ছে। তো আজকে এই ব্লগটা শেয়ার করা, কারণ আজকে আমাদের বাড়িতে খুব স্পেশাল কিছু বানানো হচ্ছে। তো চলো, সেটা কি তোমাদের বলবো না, একদম ডাইরেক্ট দেখাবো। এই দেখো মাংস, আজকে দারুণ গন্ধ বেরোয়েছে। আর তার সাথে এই যে বিরিয়ানি, কি ভালো দেখতে হয়েছে। এখন বাস মাংসটা হলে চটপট চটপট করে খেয়ে নেব আমরা সবাই মিলে। তো তোমাদের বাড়িতেও কি রান্না হয়েছে আমাকে কমেন্টস করে জানিও। বাই।